নেক পেনের ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই প্রপার কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে আমরা ক্রনিক ভার্টিগো বা ঘাট থেকে হাতের দিকে নেমে আসা ব্যথা বা রেস্ট্রিক্টেড নেকের রেঞ্জ অফ মোশন, যে ঘাটটা অনেক দিন ধরে ঘুরছে না বা হাত থেকে হাতের দিকে ব্যথা নেমে আসছে, সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। এবার আমরা নেকের অ্যাডজাস্টমেন্ট করব। নেকের অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু অ্যাঙ্গেল খুব ভাইটাল, যে আমি কোন অ্যাঙ্গেলে কাজ করছি। C1, C2, C3, 4, 5, 6, 7 বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করে, এবং প্রপার অ্যাডজাস্টমেন্ট করার পরে আমরা কিন্তু সেই অ্যাঙ্গেলে আমরা থ্রাস্ট দিই। এখন C2 ঘাড় লাইন নেক, এটা C5 রিল্যাক্স। রেস্ট। বেস অফ দ্য স্কালকেও কিন্তু প্রপার অ্যাঙ্গেলে রাখাটা খুব ভাইটাল। আমরা সেখানে অ্যাডজাস্টার পুরো ইউজ করি, এটা ইম্পর্টেন্ট অ্যাডজাস্টার। সেক্ষেত্রে আমরা বেস অফ দ্য স্কালকে কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করতে পারি, কারণ ফোরামেন ম্যাগনামের অবস্থান সঠিক রাখা খুব ভাইটাল, এবং ফ্যাসেটসগুলিকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে। সার্ভাইকাল স্পাইন আমরা যখন অ্যাডজাস্টমেন্ট করি, অ্যাডজাস্টারের অ্যাঙ্গুলেশন ভীষণ ভাইটাল। আমরা যদি অ্যাঙ্গুলেশন একটু চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। আমরা যে কাজটা করতে চাইছি সেটা তো হবেই না, উল্টে পেশেন্টের রেঞ্জ অফ মোশন কিন্তু রেস্ট্রিক্ট হয়ে যাবে। ডিপ ব্রিথ, নিঃশ্বাস ছাড়ুন, এক্ষেত্রে সার্ভাইকাল স্পাইনের সার্ভাইকাল, মিড সার্ভাইকাল এবং লোয়ার সার্ভাইকাল বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ হয়। আমরা মোটামুটি অনেক কটা অ্যাঙ্গেলেই আমরা কাজ করলাম। প্রত্যেক কটা অ্যাঙ্গেলে কিন্তু এক একটা ভাবে ফ্যাসেট জয়েন্ট ওপেনিং হয়। জয়ের অ্যাডজাস্টমেন্ট আমাদের ভীষণ দরকার, কারণ জয় যদি প্রপার অ্যালাইনমেন্ট না থাকে তাহলে কিন্তু পশ্চারাল ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। কারণ মোটামুটি বডিকে মিড লাইনে রাখতে ভীষণ কাজ করে, এবং কিছু কিছু মানুষের সমস্যা কমপ্লিটলি ওপেনিং হয় না। টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, এখানে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট আছে। তা এই টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টটা আমরা যখন অ্যাডজাস্টমেন্ট করি, ফার্স্ট অ্যাসেসমেন্ট করার পরে আমরা যখন অ্যাসেসমেন্ট করে রেখেছি, একটুখানি সামান্য বাঁদিকে শিফট আছে, তা মুখটা একটু হালকা খুলে রাখুন। এটা অ্যাডজাস্টার প্রো দিয়ে আমরা ফার্স্ট রিংয়ে কাজ করব। পেছন থেকে সামনের দিকে অ্যাডজাস্টমেন্ট, সেকেন্ড সাইডে, এবং ফাইনাল। এবং এটা আমরা শুয়েও বহু ক্ষেত্রে করতে পারি। সোজা শুয়ে পড়ুন, বুক ভরে শ্বাস ছাড়ুন, আরেকটা বুক ভরে শ্বাস ছাড়ুন।